এইভাবে বলেন না মালিক, আপনি গাছ থেকে আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় বাসা বাঁধবো? চারিদিকে বর্ষাকাল, আর তেমনটা ভাবে বন জঙ্গলে গাছপালা নেই। আমি অনেকটাই বিপদগ্রস্ত হয়ে যাব। দয়া করেন মালিক, আপনি এইভাবে আমাকে তাড়িয়ে দিয়েন না। যাক, বাসাটা আমার অনেকটাই নিরিবিলি, অনেকটাই প্রশান্তি। কি সুন্দর পাখির ডাক, মনোরম পরিবেশ। যাই, এখন আমি একটু বাইরে যাই, কিছু খাবারের সন্ধানে যাই। অনেকটাই সময় চলে যায়। যাই যাই, তাড়াতাড়ি খাবারের সন্ধানে যাই, তা না হলে অনেকটাই বাসায় আসতে লেট হয়ে যাবে। ও মা, এ দেখি কি কাণ্ড কারখানা! এর আগে তো এই বাসাটা এখানে ছিল না, আর আমি দেখতেও পাইনি। এটা তো ঘুঘু পাখির বাসা। যাক, ভালোই হয়েছে, আমার ঘুঘু পাখির বাসা অনেকটাই ভালো লাগে। ঘুঘু পাখির ডাকটা অনেকটাই মধুর সুর। ও, তাহলে বুঝতে পেরেছি আমি। তাই তো বলি, সকালবেলায় ঘুঘুর শব্দ শুনতে পাই কোথায় থেকে। তাই তো বলি, আমার গাছে ঘুঘুর পাখির বাসা। যাক যাক, ভালোই হয়েছে, আমার ঘুঘুর ডাক শুনতে অনেকটাই ভালো লাগে। মনে হয় ঘুঘুটা খাবারের সন্ধানে গিয়েছে, তাই বাসাটা ফাঁকা রয়েছে। আমি সেই দুষ্টু ঘুঘু পাখি, যে ঘুঘুর শব্দে আপনার সকালে ঘুম ভাঙে। আপনাকে সবকিছু খুলে না বললে বুঝতে পারবেন না। আমি খাবারের জন্য ধান খেতে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ একটি জাদুকরের হাতে পড়ে যায়। সে আমাকে অনেকটাই অত্যাচার করেছে, আর আমাকে সে ধরে নিয়ে যেতে চায়। আমি ভাগ্যে গিয়ে তার হাত থেকে কোনো রকম বেঁচে ফিরেছি, আর এই অবস্থা আমার শরীরের। ও, তুমি সেই দুষ্টু ঘুঘু পাখি, চিনতে পেরেছি আমি তোমাকে জাদুকর ধরেছিল তোমার জন্য। যদি আমার কোনো কিছু ক্ষতি হয়ে যায়, না বাবা, আমি আর তোমাকে আমার এই গাছের তলে বাসা বাঁধতে দেব না। তুমি এক কাজ করো দুষ্টু ঘুঘু পাখি, তুমি ওখান থেকে চলে যাও। তোমার কারণে তো আমি আর বিপদে পড়তে পারি না, তাই না? ভালোই ভালোই বলছি, তুমি ওখান থেকে চলে যাও। তোমার কারণে আমার অনেকটাই বিপদ হতে পারে। এইভাবে বলেন না মালিক, আপনি গাছ থেকে আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় বাসা বাঁধবো? চারিদিকে বর্ষাকাল, আর তেমনটা ভাবে বন জঙ্গলে গাছপালা নেই। আমি অনেকটাই বিপদগ্রস্ত হয়ে যাব। দয়া করেন মালিক, আপনি এইভাবে আমাকে তাড়িয়ে দিয়েন না। অ্যানিমেশন কার্টুনটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।